আজকে আমি আপনাদেরকে দেখাবো মোবাইল সম্পর্কে 3টি টিপস অ্যান্ড ট্রিক্স। চলুন দেখে আসা যাক। প্রথম টিপসটি হচ্ছে, আমরা অনেক সময় দেখি যে আমাদের হেডফোনের একটাতে বেশি বাজতেছে আর একটাতে কম বাজতেছে। এই প্রবলেমটা সলিউশন করার জন্য আপনাকে প্রথমে যেতে হবে সেটিংসে। এরপর আপনাকে শর্টকাট অ্যাক্সেসিবিলিটিতে যেতে হবে। শর্টকাটে ক্লিক করতে হবে। এরপর আপনাকে খুঁজে বের করতে হবে মনো অডিও অথবা অডিও অ্যাডজাস্টমেন্ট। অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করতে হবে। এরপর নিচে স্ক্রল করে আসতে হবে। তারপর এখানে দেখা যাবে যে মনো অডিও বা অডিও অ্যাডজাস্টমেন্ট। অডিও অ্যাডজাস্টমেন্টে ক্লিক করার পর এখানে দেখা যাবে যে লেফট এবং রাইট দুটো অপশন দেওয়া আছে। উপরে যে টিক চিহ্নটা আছে এটা দিয়ে দিলে হবে। এটা দিয়ে দেওয়ার পর আপনার এটা যদি আমরা দিয়ে দিই তাহলে দেখা যাবে যে আমাদের এক কানে বেশি বাজতেছে এবং অন্য কানে হচ্ছে আপনার কম বাজতেছে। সো আপনি চাইলে এখান থেকে নিচে যে রেখাটা আছে সেটা আপনি চাইলেই করতে পারবেন। ডান এবং বামে সরানোর পরে দেখবেন যে আপনি যতটুকু লাগে ততটুকু দিয়ে দিতে পারবেন। যদি দ্বিতীয় নাম্বার টিপস অ্যান্ড ট্রিক্সটা হচ্ছে যে আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের হার্ডওয়্যার ইনফরমেশন জানা প্রয়োজন পড়তে পারে। সো সেই ক্ষেত্রে আপনি চাইলে সহজে আপনার মোবাইল ফোনের হার্ডওয়্যার ইনফরমেশন বের করতে পারবেন। যার জন্য এই কোডটি আপনাকে ডায়াল করতে হবে *4636#*#। এটি ডায়াল করার ফলে আপনি নিজেই দেখতে পারবেন, আপনার মোবাইলের হার্ডওয়্যার ইনফরমেশনগুলো সহজেই দেখতে পারবেন, যেটা আপনাকে অনেক সাহায্য করবে আপনার মোবাইল ফোনের ইনফরমেশনগুলো দেখার ক্ষেত্রে। এখানে আপনার চলে আসছে মোবাইল ফোনের হার্ডওয়্যার ইনফরমেশন। সো এখান থেকে আপনি চাইলে সহজেই আপনার হার্ডওয়্যার ইনফরমেশনগুলো দেখতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো মোবাইলের তৃতীয় নাম্বার টিপসটি। মোবাইলের তৃতীয় নাম্বার টিপসটি হচ্ছে আমাদের ডাটা নিয়ে। আমরা অনেক সময় দেখা যায় যে আমরা ব্যাকগ্রাউন্ডে অনেক অ্যাপসগুলো ওপেন করে রেখে দিই, যার ফলে আমাদের ফোনের ডাটাগুলো কাটতে থাকে এবং ডাটাটা শেষ হওয়ার পর টাকাও চলে যায়। সো এখান থেকে আপনি চাইলে এটা আপনি স্টপ করতে পারবেন। ডাটা সার্ভারে চলে যাবেন, তারপর হচ্ছে এখানে অফ থাকবে, এটা অন করে দেবেন। তারপর নিচে রাষ্ট্রিক ডাটা যেটা আছে আনরেস্ট্রিক্টেড ডাটা যেটা আছে সেটা আপনি এখান থেকে যে অ্যাপসগুলোতে আপনার ইন্টারনেট কানেকশন দরকার হয় সেগুলো আপনি চাইলে অন করে রাখতে পারবেন এবং অফ করেও রাখতে পারবেন, যার ফলে আপনার এখান থেকে ডাটাটা ব্যাকগ্রাউন্ডে যখন অ্যাপসগুলো চলে যাবে তখন এইখান থেকে আর আপনার ফোনের ডাটাটা কাটবে না। ইভেন আপনার ডাটাটা শেষ হয়ে গেল, আপনার ফোন থেকে টাকাটাও কাটবে না। সো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।